কুড়িগ্রামের চিলমারী উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত থানাহাট বাজারের প্রবেশদ্বার সবুজপাড়া মোড় এলাকায় সামান্য বৃষ্টিতেই জলাবদ্ধতা সৃষ্টি হওয়ায় লক্ষাধিক মানুষ চরম ভোগান্তিতে পড়েছেন। এমনিতেই প্রায় সবসময়ই খানাখন্দে ভরে থাকে উপজেলা সদরের বিভিন্ন রাস্তাঘাট। এর মধ্যে সবুজপাড়া মোড় এলাকায় রাস্তার জলাবদ্ধতা অন্যতম। নীরব ভূমিকা পালন করছে কর্তৃপক্ষ। জানা গেছে, উপজেলাকে কেন্দ্র করে কয়েকটি বড় বড় প্রকল্পের কাজ চলমান থাকলেও চলাচলের রাস্তাগুলোর এমন বেহাল দশা বছরের পর বছর থেকেই যাচ্ছে। সামান্য বৃষ্টিতে কোথাও হাঁটু পানি, আবার কোথাও নোংরা কাদায় হাঁটা চলার চরম এক পরিস্থিতির সৃষ্টি হয়। উপজেলা শহরের বিভিন্ন রাস্তার পাশে ড্রেনেজ ব্যবস্থা না থাকায় সদরের গুরুত্বপূর্ণ রাস্তাগুলো এভাবেই বৃষ্টির পানিতে তলিয়ে থাকলেও কর্তৃপক্ষ নীরব ভূমিকা পালন করছে বলে এলাকাবাসীর অভিযোগ। উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত থানাহাট বাজারের প্রবেশদ্বার থেকে সড়ক ও জনপদ বিভাগের এই হাইওয়ে সড়কটি কাশিমবাজার, বজরা, উলিপুর হয়ে কুড়িগ্রাম জেলা শহরে প্রবেশ করেছে। সড়কটি দিয়ে প্রতিনিয়ত উপজেলার মাচাবান্দা, পাত্রখাতা, পার্শ্ববর্তী সুন্দরগঞ্জ উপজেলার কাশিমবাজার, লকিরপাড়, হরিপুর, বজরাসহ বিভিন্ন এলাকার লক্ষাধিক মানুষ চলাফেরা করে। এছাড়াও সবুজপাড়া এলাকায় ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান গোলাম হাবিব মহিলা ডিগ্রি কলেজ ও থানাহাট সিনিয়র আলিম মাদ্রাসা অবস্থিত। প্রতিদিন প্রতিষ্ঠান দুটির 2000-এর অধিক শিক্ষার্থী ও শিক্ষক এই রাস্তা দিয়ে যাতায়াত করে। শিক্ষার্থীদের এই জলাবদ্ধতা পার হয়ে কলেজে যেতে প্রতিদিন চরম ভোগান্তির শিকার হতে হয়। ছাত্রীদের এই ভোগান্তি কিছুটা কমিয়ে দিতে প্রতিষ্ঠানটির অধ্যক্ষ মোহাম্মদ জাকির হোসেন ব্যক্তিগত উদ্যোগে রাস্তাটির এক পাশ কিছু ইটবালু ফেলে কিছুটা উঁচু করলেও বৃষ্টির তোড়ে তা আবার ধুয়ে গেছে। বর্তমানে রাস্তাটি চলাচলের জন্য একেবারে অনুপযোগী হয়ে পড়েছে। কলেজ ছাত্রীর অভিভাবক আব্দুল হাই সরকার রতন বলেন, দীর্ঘদিন যাবৎ রাস্তাটি জলাবদ্ধ থাকলেও কর্তৃপক্ষ কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ না করায় শিক্ষার্থী ও অভিভাবকরা চরম ভোগান্তিতে রয়েছে। রাস্তাটির জলাবদ্ধতা নিরসনের জন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। এ ব্যাপারে সড়ক ও জনপদ বিভাগের উপবিভাগীয় প্রকৌশলী মোহাম্মদ তানভীর আহমেদ জানান, রাস্তার কাজের টেন্ডার হয়েছে। আমি তো ঠিকাদারকে প্রেসার দিচ্ছি দ্রুত কাজ করার জন্য, তবে এই রাস্তাটি জুনের মধ্যে শেষ হয়ে যাবে। সামান্য বৃষ্টি হলেই জলাবদ্ধতা, এ যেন খুবই কমন একটা বিষয়। এসবের মূল কারণ হচ্ছে সঠিক ব্যবস্থাপনার অভাব। সরকার টাকা পয়সা ঠিকই বাজেট করে, কিন্তু স্থানীয় কিছু লোভী চক্রের জন্য এই শোচনীয় অবস্থার কোনো পরিবর্তন আসে না, এমনটাই মন্তব্য করছে কুড়িগ্রামের সাধারণ মানুষ। তাদের সাথে আপনিও একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। ধন্যবাদ।